হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে এলাম আবার নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা বুঝেই গেছো কি ভিডিও এতক্ষণে। তো আজকে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখবে আর তারপর কমেন্ট করবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো এর আগেও অনেকবার এই ভিডিওগুলো দিয়েছি, একই ভিডিওই দিচ্ছি এখন। কেন কি এখন তো আমি আর মানে সেভাবে ব্লগ ভিডিও করছি না। কেন কি ব্লগ ভিডিও তো দেখছি তো তোমরা কেউ দেখোই না। আর ব্লগ ভিডিও করতে সত্যি কথাই অনেকটাই সময় লাগে। সারাদিনের ভিডিও করতে সময়, তারপর এডিটিংয়ের সময়, ছোটো ছোটো করে ভিডিও এডিটিং করতে অনেক সময় লাগে। তো সেইভাবে সময় নষ্ট করে টাইম মানে সব কিছু করে সেভাবে যখন মানে দেখতে চাও না তোমরা ভিডিওগুলো, সেই জন্য ভাবলাম যে যেটার উপরে ভিউজ হবে সেটাই করি। তো সেজন্যই এটাই মানে করা। তা নইলে এই ভিডিওটা করতে যে আমার খুব ভালো লাগে তা না। আমি কিন্তু কষ্ট হোক যাই হোক তাও কিন্তু ব্লগ ভিডিওই দিতাম, মানে করছিলাম। তো যাই হোক সেটাই করতাম, কিন্তু যখন দেখলাম যে মানে ভিউজটা এইভাবে আসছে, তো সেই জন্য ওটা এখন আপাতত বন্ধ রেখেছি, আবারও করব। তো এখন কদিন আমি এই ভিডিওটাই করছি। তো যাই হোক, তোমরা অনেকেই দেখো ভিডিও দেখো, অনেকে বুঝতে পারি। তো যাই হোক, এখন আজকে শুরু করছি ভিডিওটা। এই দেখো জলের বোতল নিয়েছি, কেন কি কোল্ড ড্রিঙ্কস খাবো না, সেই জন্য। ফ্রিজে অলরেডি কোল্ড ড্রিঙ্কসটা আছে, কিন্তু যেহেতু আমি কোল্ড ড্রিঙ্কস খাবো না, তো সেই জন্য আমি জল নিয়ে চলে এসেছি ড্রিঙ্ক ভিডিও করতে। কেন কি অনেক কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয়ে যাচ্ছে এই ভিডিও করার জন্য। মানে এই ভিডিও করার চক্করে আমি এত কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছি। আনহেলদি খাবার এতটাই মানে কী বলবো, কোল্ড ড্রিঙ্কস খাওয়া একদমই উচিত নয় জানি, কিন্তু আমি খেতেও চাই না, খাইও না এমনি সময়, কিন্তু এই ভিডিও করার জন্য এখন খেয়ে নিচ্ছি। তো সেই জন্য আজকে আর নিয়ে নিই আমি কোল্ড ড্রিঙ্কসটা। ভাবলাম যে আজকে আমি জলটা খেয়েই ড্রিঙ্কটা করবো। তো চলো শুরু করি। অনেক বকবক করে নিলাম, শুরু করে ভিডিওটা। তোমরা কিন্তু সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা প্লিজ দেখবে। তাহলে চলো শুরু করি। আর এখন রাত্রি কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে 12টা 10, রাত্রি 12টা 10। তো এখন এলাম আমি ভিডিও করতে। তো সবার ডিনার করা হয়ে গেছে, আমারও হয়ে গেছে ডিনার করা। তো আজকে আর খাবারটা নিয়ে বসলাম না, বসতেই হতো, তাও মানে ভাবলাম যে না আজকে আর বসবো না, সবার সঙ্গে খেয়ে নিই। কিন্তু সবার সঙ্গে বসে খেয়ে নিয়েছি আর সবাই শুয়েও পড়েছে। তো আমি ভাবলাম যে এই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিই। তো সেজন্য চলে এলাম জলের বোতলটা নিয়ে। তো চলো শুরু করি ভিডিওটা। তোমরা কিন্তু সবাই পুরো ভিডিওটা দেখবে। তো আমি খেয়ে দিয়ে আসার পর যখন বাকি কাজগুলো করছিলাম, তখন এত আজকে ঢেকুর হচ্ছিল কি বলবো। কিন্তু কি করব, কাজ করতে করতে তো ক্যামেরা অন করা যায় না। মানে কেউ যদি আমার ক্যামেরাটা অন করতো তো তাহলে আমার এতক্ষণে ভিডিওটা কমপ্লিট হয়ে যেত মনে। তো যাই হোক, কী আর করা যাবে, এখনই করছি, দেখি কতটা কী হয়, তোমরাও দেখো। আজকে চ্যানেলে একজনের ভিডিও দেখলাম। তো আমারই মতো ইউটিউবার, মানে ছোটোখাটো ইউটিউবার। তো এই জন্যই বলছি, কেন কি আমি যখন ভিডিও করতে শুরু করি, আমার কিছুদিন আগে হয়তো ওই দিদিভাই ভিডিও করতে শুরু করেছিল। তো সেই দিদি আজকে ভিডিওটা আমি দেখলাম যে ওই দিদি মনিটাইজেশন হয়ে গেছিলো চ্যানেল। আর আজকে নয়, কয়েকদিন আগে তার পেমেন্ট এসছে, মানে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট। তো তার ভিডিওগুলো আমি দেখছিলাম কয়েকটা,
মানে আগে দেখতাম, তো ওই দিদির কাছ থেকে আমি অনেক কিছু শিখেওছি। মানে ওর লাইভে যেতাম আমি, আমার যখন সাবস্ক্রাইবার ছিল না একদমই, তো তখন আমি ওই দিদির লাইভে যেতাম। আর লাইভে গিয়ে আমি অনেক কিছু শিখেছি মানে ইউটিউব সম্পর্কে। যেমনটা সেও অনেকের কাছ থেকে অনেক কিছু শিখেছে, তেমনটা আমরা সবাই করি। এখনও পর্যন্ত পুরোপুরি ইউটিউবের রুলস শিখে উঠতে পারিনি, এখনও অনেক কিছু হয়তো ভুল করি বা জানি না, এরকম অনেক কিছুই আছে। তো ওই দিদির কাছ থেকে আমি প্লে লিস্ট বানানো শিখেছিলাম। আগে প্লে লিস্ট কি আমি জানতাম না, ওই দিদির লাইভে গিয়েই একবার শুনে প্লে লিস্টের কথা, তখন থেকে প্লে লিস্ট বানানো শিখেছি, মানে প্লে লিস্টটা করেছি তারপর থেকে, ওই দিদির থেকে শিখেছিলাম। তো যাই হোক, ওই দিদির আজকে মানে পেমেন্ট পেয়েছে, সেই ভিডিওটা দেখলাম। সত্যি কথা এত খুশি হয়েছি, মানে কি বলবো, যে মানে আমারও এরকম একটা পরিচিত, তার পেমেন্ট এসছে, মানে চ্যানেলটা তার গ্রো করে আজকে পেমেন্ট এসছে। তো আমি তো সবসময় ভাবি যে কোনো দিনই আমার হবে না, ওয়াচ টাইম পূরণও হবে না, আর ওয়াচ টাইম পূরণ হওয়ার পরেও ডলার পূরণ করতে তো হবে না। কিন্তু ওই দিদির ভিডিওটা আজকে দেখার পর না, মানে কি বলবো, একটুখানি যেন মনে কোথাও যেন একটু আশা যে হয়তো আমারটাও একদিন হবে। ওই দিদিরও প্রায় 2 বছরের বেশি পর মানে চ্যানেল মনিটাইজেশন হয়েছে। তো এগুলো শুনে মানে ভিডিওটা পুরোটা দেখে না আমারও মনে হচ্ছে যে আমারও তাহলে একদিন হবে। মানে একদম যে হবে না আশাটা আমি করেছিলাম, সেটা হয়তো আমি মানে মানে হবে একদিন, এটাই আমার কথা। মানে মনে মনে একটু আশা যেন হয়েছে যে হবে। তারপর কী জানি না আমার কপালে কী লেখা রয়েছে। তো যাই হোক, ওই দিদি টাকার অ্যামাউন্টটাও বলেছে ভিডিওতে। তো আমি তো কী বলবো, আমি শুনে অনেক হ্যাপি। সামনে থাকলে তো দিকে কী বলবো বলতাম, কিন্তু তার ভিডিওতে আমি কমেন্ট করেছি, জানি না সে আমার কমেন্ট দেখবে কিনা এখন। তো যাই হোক, কমেন্ট করেছি, রিপ্লাই করবে কিনা আমি জানি না। এটাই জানি না কবে সেই দিন আমার আসবে, আদেও কোনোদিনও আসবে কিনা জানি না। তো চলো, এইটুখানি ভিডিও করলাম আর তোমাদের সঙ্গে একটুখানি কথা বললাম। তো ওই দিদির তো আজকে চ্যানেলের মানে কথা শুনে আমি খুবই খুশি হয়েছি, খুব হ্যাপি হয়েছি। তো তোমরাও প্লিজ আমার জন্য একটুখানি প্রে করো, যারা আমার ভিডিওটা দেখবে, যে আমারও যেন একদিন ওই দিনটা আসে, আর আমি যেন তোমাদের সঙ্গে ওই দিনটা শেয়ার করতে পারি। তো তোমরা আমাদের একটুখানি প্রে করো যেন আমার ওই দিনটা আসে। তাহলে চলো, আর বেশি বকবক করবো না। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক হ্যাপি থেকো। তাহলে চলো, আজকে আমাদের সবাইকে টাটা, বাই আর গুড নাইট।